যে খবরের দিকে নজর রাখবো, কাঠগড়ায় ভারতীয় ওষুধ কোম্পানি। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো, কাঠগড়ায় ভারতীয় ওষুধ কোম্পানি এবং কাশির সিরাপ তৈরির ওষুধে নিষেধাজ্ঞা হুয়ের। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জারি করেছে নিষেধাজ্ঞা। ভারতীয় কোম্পানির তৈরি কাশির ওষুধে আপত্তি রয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার, এমনটাই জানিয়েছে হু অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো, ভারতীয় কোম্পানির তৈরি কাশির ওষুধে এবার আপত্তি জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। কাঠগড়ায় ভারতীয় ওষুধ কোম্পানি, ভারতীয় কোম্পানির তৈরি কাশির ওষুধে আপত্তি জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। আমরা দেখেছিলাম কাশির সিরাপ নিয়ে এর আগেও বহুবার বহু প্রচলিত বহু কিছু সামনে এসেছে এবং সেখানে দেখা যাচ্ছিল যে অতিরিক্ত ডাইথাইলিন গ্লাইকোল সেই সঙ্গে রয়েছে, যার জন্য কিন্তু এই ভারতীয় কোম্পানির তৈরি কাশির ওষুধে আপত্তি রয়েছে হুয়ের। ভারতীয় কোম্পানির তৈরি কাশির ওষুধে আপত্তি, অতিরিক্ত ডাইথাইলিন গ্লাইকোল ইথিলিন গ্লাইকোল রয়েছে ভারতীয় কোম্পানির তৈরি কাশির ওষুধে, যে কারণে এবার তাতে আপত্তি জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু। কাঠগড়ায় ভারতীয় ওষুধ কোম্পানি, ভারতীয় কোম্পানির তৈরি কাশির ওষুধে আপত্তি বিশ্ব স্বাস্থ্য সংস্থার। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো, কাঠগড়ায় ভারতীয় ওষুধ কোম্পানি, ভারতীয় কাশির ওষুধে আপত্তি বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হুয়ের। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো, এবার কাঠগড়াতে ভারতীয় ওষুধ, ভারতীয় সিরাপ তৈরির, ভারতীয় সিরাপ এবং সেখানেতে ভারতীয় সিরাপে আপত্তি জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।